আসসালামু আলাইকুম। আপনারা দেখতে মাত্র আর একটা কাম লইয়া আইছি, শীত কাটিং। ও যখন তারা প্রথমে শীত কাটিং শুরু করতো, বিয়ান বিয়ান এটা কিতা শুরু করতো, দেখো জানো ভাই তারা কিতা সুন্দর শীত কাটিংটা তারা মার্কো আদাইছে। ও যখন ও ভাই ভাড়া মারবো, ও খাটি গেছে, এখন ঘুরাইবা তারা শীত ওখান ঘুরাইয়া দেখবা ও সাইডে নিয়ে আরেক কাটা দিবা দেখবা। খালি ভিডিওটা লগে থাকুন, বেশ বেশ করে শেয়ার মারবেন আপনারা, বাইরে ফলো করেন, বাইরে তারা সাপোর্ট করেন, ও দেখতে পারবেন আপনারা কিতা সুন্দরে তারা কিতা মানে ও যে তারা নিচুন যে ও দাবু বাইতরা রাস্তাখান খাটি ফেলাই দিবা কিতা শুরু করছে। ও দোকানে বাড়ি টিফা মারবা, ও হবাই খাটি কে বলবো। ও যখন তারা বড় টুমা কাটিছিরা এগুলো গিয়া মেজমেনোর বিম শীত দিয়া বিম হইতো দেখতে পারতানি আপনারা। ও তারা এখন টিফা মারবা ধুলুম দিয়ে কাটিয়ে ফেলাইবা দেখবা। ও মারিছ ও খাটে ও কাটিয়ে ডের মারি ফেলাই তারা